যদি কেউ পাহাড় থেকে পড়ে যাওয়া বরফের মধ্যে ঢাকা পড়ে যায় এবং সে ভেতর থেকে বুঝতে না পারে উপরের দিক কোনটা, তাহলে সে ওই বরফের ভেতর থেকে বেরিয়ে আসবে কিভাবে? দেখো, তুমি যদি কোনো বরফের নিচে ঢাকা পড়ে যাও, তাহলে সেই বরফগুলো চারিদিক থেকে তোমাকে চেপে ধরে রাখবে, যার ফলে উপরের দিক কোনটা তুমি তখন কিছুই বুঝতে পারবে না। তাই তুমি যদি মনে করো ওখান থেকে বের হওয়ার জন্য তুমি বরফ খুঁড়তে শুরু করবে, তাহলে তুমি যদি ভুল করো ভুল দিকে বরফ খুঁড়তে শুরু করো, তাহলে এর জন্য তুমি নিঃশ্বাস না পাওয়ার কারণে মারাও যেতে পারো। এর থেকে ভালো হবে প্রথমে তুমি বুক ভরে নিঃশ্বাস নিয়ে নাও এবং তোমার মুখের কাছে হাত রেখে ছোট্ট একটা জায়গা রাখো। এরপর তোমার জিভের ব্যবহার করে তোমার মুখের ভেতর একটা লালা তৈরি করো এবং সেই লালাটা যখন ফেলার সময় যেদিকে পড়বে সেটার বিপরীত দিকটাই খুঁড়তে হবে এবং সেদিকে খুঁড়ে তুমি খুব সহজেই তোমার প্রাণটাকে বাঁচিয়ে ফেলতে পারবে। লাইক সাবস্ক্রাইব করে যাও।